এভরিবডি, আজকে আমরা জি লেটারের সাউন্ড নিয়ে আলোচনা করব। সি লেটারের মতো জি লেটারের দুটো সাউন্ডস আছে, একটি হলো সফট সাউন্ড বর্গীয় এবং একটি হার্ড সাউন্ড গ। এবার যদি কোনো ওয়ার্ডে জি এর পরে ই আই ওয়াই থাকে তাহলে জি সফট সাউন্ড হবে বর্গীয়, যেমন জেম। এখানে জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। লার্জ, এখানেও জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। জিরাফ, এখানে জি এর পরে আছে আই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। এজেন্ট, এখানে জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। জান, এখানে জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। জেল, এখানে জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। জেন্টেল, এখানেও জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। বাজেট, এখানেও জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। চ্যালেঞ্জ, এখানেও জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। ভিলেজ, এখানে জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। এজ, এখানেও জি এর পরে আছে ই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। জিম, এখানেও জি এর পরে আছে ওয়াই, এর জন্য জি এর সফট সাউন্ড হবে বর্গীয়। এরকম আরো অনেক ওয়ার্ড আছে। এবার কোনো ওয়ার্ডে জি এর পরে ই আই ওয়াই ছাড়া যে কোনো লেটার বসুক না কেন, সেই ক্ষেত্রে জি এর উচ্চারণ অর্থাৎ হার্ড সাউন্ড হবে গ। যেমন গোট, এখানে জি এর পরে ও আছে কিন্তু ই আই ওয়াই নেই, এর জন্য জি এর উচ্চারণ হবে হার্ড সাউন্ড গ। গান, গেট, গ্রেট, এরকম আরো প্রচুর ওয়ার্ড আছে, কিন্তু জি সবসময় তার নিয়ম মেনে চলে না। যেমন গাল, এখানে জি এর পরে আই হয়েছে, তাহলে এক্ষেত্রে জি এর সাউন্ড হওয়ার কথা ছিল বর্গীয়, কিন্তু তা না হয়ে গ হয়েছে। এইরকম আরো অনেক ওয়ার্ড আছে, যেমন বিগিন, টাইগার, ইগার, বার্গার, গিফট, টুগেদার। এখানে ই আই ওয়াই থাকা সত্ত্বেও জি এর সাউন্ড গ হয়েছে। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। থ্যাংক ইউ।